পরবর্তী স্টেপটা হলো এই যে এটা হ্যান্ড রেস্ট, এটা আমাদের হ্যান্ড রেস্ট বলে, এটা রাইফেল। তো আশা করি যারা শুটিংয়ে ইন্টারেস্টেড তারা রাইফেল সম্বন্ধে যে একটু ধারণা হলো আছে যে এটা রাইফেলের কোনটা কি সেটা হলো যে আমি বলবো যে এটাকে আমরা বলি চিক প্লেট। আমরা এখানে চিকটা বসাই, এটা আমাদের রেয়ার সাইড, এটা আমাদের বোল্ট, এটাকে বোল্ট বলে, যেটা দিয়ে আমরা লোড করি। এটা ট্রিগার। এখান এই যে এটা এরকমভাবে নামানোর পরে এখান থেকে গুলি দিতে হয়, পেলেট দিতে হয়, দিয়ে এটা লাগিয়ে ট্রিগার টাপ করলে শর্ট হয়। এটা আমাদের ফ্রন্ট সাইড, এটা ব্যারেল, এটা রাইফেলের বডি, এটা সিলিন্ডার, এয়ার সিলিন্ডার। আর এগুলা এক্সট্রা ওয়েট, এটা আমার রাইফেলে আমার ওয়েট বাড়ানোর জন্য আমি এটা ইউজ করতেছি। এটা 100 গ্রামের, এখানেও আছে কিছু 25 গ্রামের এক একটা। এটা তো বলছি আগে বাট প্লেট বলে, এটা হুক।